নমস্কার আমি কলকাতা থেকে দেবমিতা আনি দাস আজকেও একটি লেখা ফেসবুক থেকে খুব পছন্দ হলো তাই পাঠ করছি এস এনআইএমের লেখাটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন আমি একটা জিনিস বুঝি না বাচ্চা বড় হয়েছে বলে মাকে কেন বুড়ি লোক নিতে হবে মাকে কেন রংহীন কাপড় পরতে হবে মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারায় মুরুব্বি আনা ভাব আনতে হবে সন্তানদের সাথে যদি মায়েরাও রঙিন থাকে তাহলে কি সমস্যা একদল উত্তর দিবে মায়েদের একটা রেসপেক্ট আছে না মায়েদের সব কিছু মানায় না মহা মুসিবত এই যে সন্তানদের জন্য জন্য সংসারের এত স্যাক্রিফাইস একজন মা করলো পোষাচ্ছে না রেসপেক্ট পাবার জন্য সাজা ছেড়ে দিতে হবে ফিকে কাপড় পরতে হবে কিশোরীর মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলে যুবতীর মতো সাজতে ইচ্ছে হলে প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলেও শুধু মা বলে চুপ করে থাকতে হবে তারও নিজেকে ভালোবাসার নিজের পছন্দে সাজার অধিকার আছে এজিং গ্রেসফুলি বলে একটা ফ্রেজ আছে ইংরেজিতে যার অর্থ হল সুন্দরভাবে বয়সকে বরণ করা যে কোনো মানুষ চাইলেই বয়স হবার ব্যাপারটা এনজয় করতে পারে কারণ বয়স হওয়াটা একটা ন্যাচারাল প্রসেস এতে কারও হাত নেই কিন্তু এই সময়টাকে সুন্দর বানানো সম্পূর্ণ আমাদের হাতে আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাদেরকে জিমে যেতে বলবো নিজের চেহারার যত্ন নিতে বলবো হেলদি খেতে বলবো কখনোই মনে করিয়ে দেব না তুমি শেষ হয়ে যাচ্ছ একজন কুড়ি বছর বয়সে পুত্রের মা হিসেবে আমি বুঝি মা হলেই কেউ বড় হয় না সংসারের সব দায়িত্ব নিলে কেউ মানসিকভাবে বৃদ্ধ হয় না এমনকি শরীর পুরোনো হলেও মানুষ বৃদ্ধ হয় না মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসেবে ট্রিট করতে থাকে সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া একটা ঘটনা বলি একটা বিয়েবাড়িতে এক ভদ্র ভদ্রমহিলা লাল রঙের লিপস্টিক পরে যাওয়ায় তার আত্মীয় স্বজনরা তাকে ভীষণ অপমান করেন এই ঘটনা জানার পর তার পঁচিশ বছর বয়সী পুত্র সেই আত্মীয় স্বজনদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হন মাকে স্লাট শেমিং করার প্রতিবাদে সে নিজে লাল রঙের লিপস্টিক পরে ছবি আপলোড করে রিলেটিভদের উদ্দেশ্যে লেখেন গেট ওয়েল সুন এই দেখার পর আমার মনে হলো সত্যি তো মায়েরা লাল লিপস্টিক দিতে পারবে না এটা কোথায় লেখা আছে বরং লাল রঙের মতো দুঃসাহসিক রঙ পড়ার সাহস যদি থাকে কোনো মায়ের তাহলে সন্তানের তাকে নিয়ে লজ্জা না গর্ব হওয়া উচিত তাই লেটস গেট ওয়েল সোন টুগেদার শুধু মা বলেই কিছু চাপিয়ে দেবার আগে ভাবি মা হলেও কারো সাজতে ভালো লাগে মা হলেও কারো হাসতে ভালো লাগে মায়েরও আড্ডা দিতে ইচ্ছে করে বন্ধুদের সাথে ঘুরতে ইচ্ছে করে মা হলেই কেউ বাঁচা বন্ধ করে দেয় না মা বলেই কেউ মরে যায় না নমস্কার ভালো থাকবেন শুভরাত্রি